हाजी मुहम्मद शफिकुल इस्लाम विश्वविद्यालय कलेजे उच्च माध्यमिक द्वितीय वर्षेर शिक्षार्थीवृंद आमार उच्चतर गणित क्लासे तुम्हारे सकल के स्वागत। आशा करी तुम्हारा सबाई भालो आछो। आज के उच्चतर गणित क्लासे पाठ दिच्छी आमी समीर कुमार पाल सहकारी अध्यापक गणित विभाग काजी मोहम्मद शफिकुल इस्लाम विश्वविद्यालय कलेज इस्लामपुर विजयनगर ब्राह्मणबाड़िया। आज के पाठ के शिरोनाम हलो कनिक सेक्शन 6 और पैराबोला पार्ट 4 अर्थात कनिकर ऊपर ষষ্ঠ क्लास और पैराबोलार ऊपर अर्थात परावृत्तर ऊपर चतुर्थ क्लास। पूर्वर पाठे जा आलोचना हो पूर्वर पाठे वाई स्क्वायर समान फोर एक्स एवं एक्स स्क्वायर समान फोर ए वाई ए इज ग्रेटर दैन जिरो परावृत्तर विभिन्न अंशे चिन्हितकरण चित्र सह एवं प्रयोजन सूत्र सम्पर्के आलोचना हो स्क्वायर समान माइनस फोर एक्स एवं एक्स स्क्वायर समान माइनस फोर ए वाई ए इज ग्रेटर दैन जिरो परावृत्तर विभिन्न अंशे चिन्हितकरण सह चित्र एवं प्रयोजन सूत्र सम्पर्के आलोचना हो परावृत्तर विशेष आकार सम्पर्के आलोचना हो परावृत्तर साधारण समीकरण सम्पर्केও आलोचना हो परावृत्त स्पर्शक और स्पर्शबिंदु सम्पर्के आलोचना हो। आजकेर पाठे जा जा आलोचना होবে आजकेर पाठे विभिन्न धरनेर गाणितिक समस्या ও তার সমাধান নিয়ে আলোচনা হবে। এক পরাবৃত্তের সমীকরণ হতে তার বিভিন্ন উপাদান নির্ণয় করে পরাবৃত্তটির খসড়া চিত্রাঙ্কন করব আমরা। তারপর নিজে করার জন্য প্রদত্ত সমস্যা অনুরূপ কতগুলো সমস্যা দেওয়া থাকবে। আমাদের আজকের সমস্যা এক 5x² प्लस 30x प्लस 2y प्लस 59 इक्वल जिरो समीकरण द्वारा सूचित परावृत्तर शीर्षबिंदु स्थानांक निर्णय करो उपकेंद्र स्थानांक निर्णय करो उपकेंद्रिक लम्बर दैर्घ्य निर्णय करो उपकेंद्रिक लम्बर समीकरण निर्णय करो अक्षर समीकरण निर्णय करो नियामक समीकरण निर्णय करो शीर्ष स्पर्शक समीकरण निर्णय करो परावृत्तटी स्केच अंकन करो। प्रिय शिक्षार्थीवृंद समस्याटा जदि समाधान करी तुम्हरा मनोयोग दिए समस्याटार समाधानटी देखार चेष्टा करो ताहले मन करी आशा करी तुम्हरा परवर्ती समस्यागुलो निजेरा करते पारबे। समाधान प्रदत्त समीकरण देवा आछे एखाने जे चलकटी दीघात से चलके दीघात चलके सहगटा कमन नेब जेमन एखाने एक्स स्क्वायर आछे एखाने 30x आछे ताहले एई 5x² प्लस 30x थेके 5 कमन नेब आमरा आर बाकी अंश ठीक थाकलो। एबार एई जे दीघात अंशटा एई दीघात अंशटा एकटा पूर्णवर्ग करार जन्य एखे जो प्लस 9 दीताे एक सूत्र पड़े तो प्लस 9 दीते गांधी कि बसि लिखे गल 5 9 45 45 के बद दे दिल। देखो ये एक सूत्र पड़े और ये अंशटा जो वियोग पाबा 14 तपर देखो एक्स स्क्वायर प्लस 6x के लिखल 2 × x × 3 प्लस 9 के लिखल 3² अर्थात एक्स स्क्वायर प्लस 2ab प्लस 2² एखे ये अंशटा के पक्षान्तर कर निल तपर एखे सूत्र पड़ल एक्स प्लस 3 होल स्क्वायर और ये माइनस 2 कमन निल वाई प्लस 7 5 द्वारा भाग कर दिल जाते एक्स प्लस 3 होल स्क्वायर पूर्ण वर्ग अंशे सहग 1 व्यतीत
আর অন্য কোনো সংখ্যা না থাকে, তাই আমরা 5 দ্বারা ভাগ করে দিলাম। এখন x প্লাস 3 সমান ক্যাপিটাল x আর y প্লাস 7 সমান ক্যাপিটাল y যদি ধরি, তাহলে এই সমীকরণটা দাঁড়ায় x স্কোয়ার ইকুয়াল মাইনাস 2/5y। আসলে আমাদের সমীকরণগুলোর আকৃতি হলো x স্কোয়ার ইকুয়াল মাইনাস 4ay, এই ধরনের একটা আকৃতি আছে। এই ধরনের আকৃতি আনার জন্য আমরা করবো কি, এখানে একটা মাইনাস 4 দিব, তারপর 1/10 দেব, তাহলে x স্কোয়ার ইকুয়াল মাইনাস 4ay, যেখানে x প্লাস 3 এর মান ক্যাপিটাল x, y প্লাস 7 এর মান ক্যাপিটাল y। এই সমীকরণটাকে যদি আমরা x স্কোয়ার মাইনাস 4ay এর সাথে তুলনা করি, তাহলে আমরা পাবো a এর জায়গায় এই যে a এর জায়গায় কী আছে 1/10, আর x প্লাস 3 হলো ক্যাপিটাল x আর y প্লাস 7 সমান ক্যাপিটাল y। এবার আমরা সমীকরণটাকে প্রমিত আকার নিয়ে আসলাম। এখন আমরা উপাদানগুলো নির্ণয় করব। এক নম্বরে শীর্ষবিন্দু স্থানাঙ্ক নির্ণয়। আমরা এই সমীকরণটাকে চিন্তা করব যে প্রমিত আকার সমীকরণটা চিত্রটা কোনটা ছিল, চিত্রটা ছিল এইটা, এই সমীকরণের চিত্রটা ছিল এইটা। এই ক্ষেত্রে শীর্ষবিন্দু স্থানাঙ্ক অবশ্যই 0 0, অর্থাৎ x 0 y 0। তাহলে ক্যাপিটাল x এর মান কত, x প্লাস 3, আর ক্যাপিটাল y এর মান y প্লাস 7, y প্লাস 7। এখান থেকে আমরা কী পাবো, x ইকুয়াল মাইনাস 3, y ইকুয়াল মাইনাস 7। তাহলে নিম্ন শীর্ষবিন্দু স্থানাঙ্ক দাঁড়ালো মাইনাস 3 মাইনাস 7। উপকেন্দ্র স্থানাঙ্ক, এক্ষেত্রে আমরা চিত্রটা দিয়ে খেয়াল করবো, উপকেন্দ্র হলো এটা, উপকেন্দ্র স্থানাঙ্ক হবে 0 মাইনাস এ, অর্থাৎ এক্স এর মান 0, ওয়াই এর মান মাইনাস এ। এবার ক্যাপিটাল এক্স এর মান বাড়ালাম, ক্যাপিটাল ওয়াই এর মান বাড়ালাম, ক্যাপিটাল এক্স এর মান ক্যাপিটাল ওয়াই এর মান বাড়ালাম। এবার এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করবো, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করলাম মাইনাস 3 আর মাইনাস 7/1/10, অর্থাৎ নির্ণয় উপকেন্দ্র স্থানাঙ্ক মাইনাস 3 মাইনাস 7/71/10। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয়, উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক লম্বটা হলো এল এস এল প্রাইম, এই এল এস এল প্রাইম দৈর্ঘ্য হলো আমরা জানি বহু এ পরম মান, এখানে এ হলো 1/10, তাহলে কাটাকাটি করে 2/5, নির্ণয় উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 2/5 একক। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ নির্ণয়, উপকেন্দ্রিক লম্বটা একসক্ষের সমান্তরাল এবং একসক্ষের নিচের দিকে, তাহলে ওয়াই ইকুয়াল মাইনাস এ, ওয়াই ইকুয়াল মাইনাস এ, ওয়াই এর মান বসাবো এ এর মান বসাবো। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো টেন ওয়াই প্লাস 7/1 ইকুয়াল 0। সুতরাং নির্ণয় উপকেন্দ্রিক লম্বের সমীকরণ টেন ওয়াই প্লাস 7/1 ইকুয়াল 0। অক্ষের সমীকরণ, অক্ষ হলো এখানে ওয়াই অক্ষ, এটাকে কল্পনা করলে আমরা ওয়াই অক্ষ সমীকরণ জানি আমরা এক্স ইকুয়াল 0, তাহলে অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল 0, এক্স এর মান কি এক্স প্লাস 3, তাহলে অক্ষের সমীকরণ হবে এক্স প্লাস 3 ইকুয়াল 0। নিয়ামকের সমীকরণ, নিয়ামক এম জেড এম প্রাইম এক্স অক্ষের সমান্তরাল, নিয়ামকের সমীকরণ হবে ওয়াই ইকুয়াল এ, ওয়াই ইকুয়াল এ, ওয়াই এর মান পাঠালাম এ এর মান পাঠালাম, এখানে ক্যালকুলেশন করলাম, তাহলে ওয়াই মান আসলো মাইনাস 69/10, আর গুণ 10 দ্বারা উপপক্ষ গুণ করার পরে টেন ওয়াই প্লাস 69 ইকুয়াল 0। সুতরাং নির্ণয় নিয়ামকের সমীকরণ দাঁড়ালো টেন ওয়াই প্লাস 69 ইকুয়াল 0। শীর্ষে স্পর্শকের সমীকরণ, শীর্ষে স্পর্শক হলো এক সক্ষ, এক সক্ষের সমীকরণ জানি আমরা ওয়াই ইকুয়াল 0, ওয়াই ইকুয়াল 0, ওয়াই মান বাড়ালাম, তাহলে শীর্ষে স্পর্শক এর সমীকরণ হলো ওয়াই প্লাস 7 ইকুয়াল 0। এবার আমরা পরাবৃত্তটি স্কেচ অঙ্কন করব। আমরা প্রথমেই খেয়াল করবো পরাবৃত্তটি স্কেচ অঙ্কন করার আগে যে প্রদত্ত সমস্যার সমাধান করে আমরা পেয়েছি কী কী, শীর্ষবিন্দু স্থানাঙ্ক, উপকেন্দ্র স্থানাঙ্ক, অক্ষের সমীকরণ, উপকেন্দ্র লম্বের দৈর্ঘ্য, নিয়ামকের সমীকরণ। এখন আমরা প্রথমেই এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং মূলবিন্দু চিহ্নিত করব।
एक्स अक्ष वाई अक्ष मूल बिंदु चले जाए। तारपर जेहेतु स्केच आमरा ग्राफ पेपर छाड़ाओ एटा अंकन करब तुम्हारे जो आमरा बुझार जो हमें ग्राफ पेपर नहीं आसछि एखाने एखाने आमरा प्रथमे এই বিন্দু শীর্ষবিন্দু বসাবো। শীর্ষবিন্দু বাহানোর সময় আমরা কী করবো, কি আমরা বিন্দুগুলো বাহানোর সময় কত একক সমান কত বর্গ আঁকাবো সেটা আমরা আগেই নির্ধারণ করে নেব। সেখানে আমরা যদি এক একক সমান দুই বর্গ এগিয়ে যাই তাহলে তিনের জন্য ছয়, সাতের জন্য চোদ্দ। দেখো এই যে ছয় গো বাম দিকে আসলো, চোদ্দ গো নিচ দিকে নামলো, তাহলে মাইনাস থ্রি মাইনাস সেভেন বিন্দুটা হলো এইটা, এটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক। তারপর উপকেন্দ্রের স্থানাঙ্ক হলো এটা মাইনাস থ্রি মাইনাস সেভেন টু ওয়ান বাই টেন, সেটা হলো দেখো এই যে ছয় ঘর আসার পরে নামলো চোদ্দ দশমিক দুই ঘর, এটা হলো উপকেন্দ্র। তো যেহেতু আমরা শীর্ষবিন্দু এবং উপকেন্দ্র পেয়েছি, শীর্ষ এবং উপকেন্দ্রগামী যে রেখা সেটাই কিন্তু অক্ষরেখা। আমরা যদি আমরা এখন শীর্ষ এবং উপকেন্দ্রগামী একটা রেখা অঙ্কন করি তাহলে আমরা অক্ষরেখা পেয়ে যাবো। তারপর আমরা এখন আমরা চিন্তা করতে পারি পরাবৃত্তটা নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখা টেন ওয়াই প্লাস সিক্সটি নাইন ইকুয়াল জিরো, অর্থাৎ ওয়াই ইকুয়াল মাইনাস সিক্সটি নাইন বাই টেন, তার মানে এটা একশোকে সমান্তরাল এবং তা থেকে মাইনাস সিক্সটি নাইন বাই টেন একক নিচের দিকে অবস্থান করে। তাহলে আমরা কী পাইলাম, এটা নিয়ামকের সমীকরণ পাইলাম। নিয়ামকটা অবশ্যই অক্ষের উপর লম্ব। এখন আমরা দেখো পরাবৃত্তটা কীভাবে যাবে, পরাবৃত্তটা অবশ্যই এদিকে হবে, কারণ এদিকে যে হবে এটা হয়তো আমাদের এইভাবেও আসতে পারত, আবার এভাবেও আসতে পারত, শীর্ষবিন্দুতে অবশ্যই যাবে। এখন কতটুকু যাবে এই কারণে আমরা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা যদি আমরা লিখে ফেলি, এখানে অঙ্কন করে ফেলি, তাহলে পরাবৃত্তটা আঁকতে সহজ। আমরা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য অঙ্কন করলাম, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এবার আমরা পরাবৃত্তটা অঙ্কন করে ফেলতে পারি, এটা হবে শীর্ষে স্পর্শ। দেখো আমি তোমাদেরকে তোমাদের বোঝার জন্য এটা দিয়ে দিলাম অক্ষরেখা, তারপর নিয়ামক রেখা হলো এটা, তারপর শীর্ষবিন্দু হলো এটা, তারপর এটা হলো উপকেন্দ্রিক লম্ব, শীর্ষে স্পর্শক হলো এই রেখাটা, আর শীর্ষবিন্দু হলো উপকেন্দ্র হলো এটা। তাহলে আমরা একটা সমস্যার সমাধান কমপ্লিট করলাম। এখন আমরা এই সমস্যার অনুরূপ আরও ১৩টি সমস্যা তোমাদের জন্য প্রদান করা হলো, তোমরা অবশ্যই চেষ্টা করবে এই প্রবলেমগুলো সলভ করার জন্য। দেখো আমরা এখানে সমস্যা একের সমাধানের নিয়মে নিম্নলিখিত সমস্যাগুলো সমাধান করা যাবে আমরা বলে দিয়েছি। নিম্নলিখিত সমীকরণ দ্বারা সূচিত পরাবৃত্তের এই উপাদানগুলো নির্ণয় করতে হবে, কী কী, শীর্ষবিন্দু স্থানাঙ্ক, উপকেন্দ্র স্থানাঙ্ক, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, বক্রের সমীকরণ, নিয়ামকের সমীকরণ, শীর্ষ স্পর্শকের সমীকরণ এবং পরাবৃত্তের স্কেচ অঙ্কন। তো এখানে আমরা কতগুলো সমস্যা দিয়ে দিলাম তোমাদের জন্য, তোমরা এই সমস্যাগুলো সমাধান করবে এবং সমস্যাগুলোর সাথে আমি এদের উত্তরমালাও দিয়ে দিয়েছি, তোমরা সমস্যা সমাধান করে উত্তরগুলো মিলিয়ে নেবে। যদি করতে গিয়ে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে এখানে মোট ১৪টির প্রশ্ন, এর মধ্যে আমি একটি প্রশ্নের সমস্যার সমাধান করে দিলাম, তোমরা ১৩টি সমস্যার সমাধান করার চেষ্টা করো, প্রত্যেকটার উত্তরমালাও দিয়ে দিয়েছি।
আমরা পরে উত্তরগুলো মিলিয়ে নিব। তাহলে আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।